বন্ধুরা গুড আফটারনুন, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপাস ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দীপাস ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক ওয়েলকাম। আজকে আমি এই পোশাক পরেছি কারণ তোমাদেরই রিকোয়েস্টে, কারণ আমাকে আগে যখন আমি স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম ওর কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছিল যে আমাকে শাড়ি পরে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা করতে, তো সেই জন্য আমি কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তো ভাবলাম না, চলো তোমাদের রিকোয়েস্টটা মানে রাখা যাক, কারণ তোমাদের জন্যই সব কিছু, তোমাদের জন্যই আমার এই চ্যানেল। তো এই ভিডিওটা কিন্তু হতে চলেছে প্রচণ্ড প্রচণ্ড মজাদার, তো একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আমি নিতে চলেছি স্নিজিং চ্যালেঞ্জ। তো চলো দেখা যাক কতগুলো করতে পারি। আমার ইচ্ছা আছে 10টা করার, তো দেখি 10টা স্নিজিং দিতে পারি কিনা। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো সেফটি পিন দিয়ে স্নিজিং দেবো। তো চলো স্টার্ট করি। একটা, ওকে চলো নেক্সট। দুটো, গুনতে থাকো কিন্তু, আমার ভুল হলে অবশ্যই কমেন্ট করবে। চারটে, বাহ আজকে না খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সিজিং গুলো। চলো আর 6টা বাকি আছে, এটা একটু ট্রাই করি। এইটাকে হচ্ছে না। Five done. ছটা, 6, 7, 8। ও মাই গড, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। মানে আমি এত তাড়াতাড়ি, মাত্র 5 থেকে 6 মিনিট হবে, এত তাড়াতাড়ি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেবো আমি ভাবতেও পারিনি। কারণ একেবারে আমার 10টা সিজিন করতে টাইম লেগেছিল, অ্যাবাউট 8 মিনিট মতো লেগেছিল, 8 থেকে 9 মিনিট মতন। সর্দি লেগে গেল নাকি? দেখো এই নাকেরটা আমি নতুন পরলাম, ঠিক আছে? তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও বানালাম, আশা করি তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করে যাবে। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবে। মানে যারা এগুলো দেখতে পছন্দ করো তাদের কথা বলছি, তোমাদের কথা ভেবে এই ভিডিওটা বানালাম। আমার সর্দি লেগে গেল। তো তোমরা কমেন্ট বক্সে জানাতে থাকো এরপর নতুন আর কি চ্যালেঞ্জ আমি করব, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এমন চ্যালেঞ্জ দিও যেন যেটা আমি করতে পারি, আমার করার বাইরে এরকম কোনো চ্যালেঞ্জ দিও না। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কিছু ভুল হলে অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। কারণ আমার নোজ ব্লোয়িং হয়নি, দেখো নোজ ব্লোয়িং হয়নি, আর নোজ ব্লোয়িং দেখাতেও আমার ইচ্ছেও করে না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার এই মুখটা যদি প্রথমবারের জন্য দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। তো চলো টাটা।